ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বাংলা টেকনোলজি। আপনাদের সাথে আমি দেবজিৎ, আর আপনারা দেখছেন বাংলা টেকনোলজি। আজকে আমি আপনাদেরকে একটি কাটার এবং ক্রিম্পিং টুল 5-in-1 সেটা আনবক্সিং করে দেখাবো। এটা আমি অর্ডার দিয়েছিলাম, অ্যামাজন থেকে পারচেস করেছি। এটার প্রাইস আপনি ডেসক্রিপশনে লিখে দেবো এবং লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এটাকে আনবক্সিং করি। খুবই ভারী এটা এবং খুবই উপকারী। এটার সাইজ হচ্ছে 8 ইঞ্চি মতো লম্বা। যে কোনো তার খুব সহজেই এটা কেটে দিতে পারে। এখানে রয়েছে একটি কাটার এবং এখানে ক্রিম্পিং করার জন্য কিছু টুল এবং এখানে তার কাটার জন্য। তো চলুন আমি আপনাদের তার কেটে দেখাচ্ছি। এটা হচ্ছে একটি 0.5 mm তার। এটাকে কেটে দেখাচ্ছি। খুব সহজেই এই তারটি কেটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারটি কেটে গেছে। তারপরে এটি একটি 1.5 mm তার। খুব সহজে এইটিও কেটে যাবে। দেখতে পাচ্ছেন তারটি কেটে গেছে। তিনটে তার একসাথে দিলে এই সব তারও এতে খুব সহজেই কেটে যায়। তা আপনাদের যদি এই জিনিসটি পছন্দ হয় তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন এবং যদি লোকাল মার্কেটে পেয়ে যান সেখান থেকেও নিতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।